Good afternoon everyone, welcome back to the channel, welcome to the new vlog. Today I am going to start the room tour for my vlog. Oh my god, I am going to do this room tour. I am going to do this room tour in the first place. I am going to see how much my room tour is messy. I am going to be a dumb room in the house. Today I am going to be very late, last night. Literally, kulfiye kaku hubone dile, kakuye hubone dile. Kali amar yate dher bandorahi jara ti iman bandorahi se. Kulfi aru amar sideor kukur keta imane bhukise. Amar rumor sideor ahi pelai hi tar bisona nuhue. Ahi pelai sideor amar rumor sideor kirkusor iman bhukise besara pani khai aru bhuki bojay. Pani khai aru bhuki bojay. Beao lagise tar karone tar matsat bhangi goise, but upay nai. Nature hoy hiontor belek jontu keda so gute rati to hubo noilo I guess sarita manor khusu neke sarita pasta manor khusu aro sarita pasta manor khupile I slept like a baby ekdom dhuniya tuponiya hisa rati ba homoya eta baja no sare 12 ta manor uthiso sare 12 ta pa eta manor loke khusu uthi pele neke bohi pele mobile sobile tv breakfast korilo etia moi jao lunch prepare korbo eta bajise 2 ta karue rati tuponi nai So, karo imane ko mane energy nai eno to mar ga baya already mar besire kahi kahi no tupone nai ago tate kulfiu hubone dile so upai nai etia mai lunch prepare koru bhabisu agote ga dhu na lunch prepare koru eno to lunch prepare korte ma khami jami obosthan ho hom so better ma bhat sat banailo tar bisat ga dhum ekebar dhuneke fresh hoy tar bisat room safa korim Room safa mane ki kapur sapur kin ekdam settle vetili hoyeche ekdam ichhale mu bisona jote tote jiti bostu pori ase ekhon sanjibor table ot ki ki bostu kot kot ase thike nai aro mu study table khon tu dekhabole laj lage mane enoka obostha mu study table no pori moi tate karon poribo jagai nai apnalok dekhai diu obostha Please don't judge me guys, please don't judge me. Eya hol, ekhon sofat bohi moi poru, ekhonot gute kapur domai thoa ase. I guess sobore ghorot sage enekoa ekhon chair thake, jot kapur domai thoka, aro ekhon mor study table or obostai nai. Gute books ifalor pra hifal hoi ase, aro alnato to saboi nalage, oh my god, disaster. Aji ekhini jaga, a portion to at least moi clear koribo lagibo aji. Anyhow. হাত বনাই গা পা ধুই একেবারে ফ্রেশ হৈ আহিছো এতিয়া মই কৰিব লৈছো লাঞ্চ আজি লাঞ্চত আছে এয়া বান্ধা কবি ভাজি ভাত ডালি আৰু মোৰ ফেভৰিট সালাড মই সালাড নহাক একেবারে ভাত খাব নৰো মানে কিবা এটা লাগে চাটনি নহলে সালাড কিবা এটা লাগে আৰু আছে লগত নেমু মই এতিয়া বহি আছে ভাত কেটা খাই লওঁ দেন আইল প্ৰসিড এনে কোৱা ভোক লাগিছে না পেটত একদম এন্ডুৰ ডৰি আছে ভাত খাই লওঁ Hey, কি লাগে কজা কজা না যায় আ আ আ গুড বয় সিট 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 আ গুড বয় ভাত খাইতে অকমান হুই দিলু মানে হুলু মানে কি অলপমান জাস্ট রেস্ট ললু মই হুই থাকোতে কুলফিও মনে মনে গৈ পেলাই দরজা খুলি নিজে মোৰ সাইডত হুই আছে ইমান টুপনি লাগিলে নহয় ভাত খাই উঠি একদম নিছা লাগানা লাগি গৈছে সো অকমান রেস্ট ললু এতিয়া ভাল লাগিছে ফ্রেশ লাগিছে এটা ভাবিছো গছখিনি অকমান পানী দিও একদম শুকাই গৈছে গছবিলাক কালি তো ৰাতিপুৱাই দিছিলো ইভিনিং দিয়া নহলে সো এতিয়া পানী দি দিও আৰু আমাৰ এডাল লাকি বেম্বোডাল ইমান ওখ হৈ গৈছে কিন্তু তলফালে একদম মৰি যোৱা নিচিনা হৈ গৈছে So, এডালো অকমান ভালকে নারিশমেন্ট কৰিব লাগিব আৰু এডাল গছৰ নামটোটো না জানো বৰ ৰঙা পাতটো এটো এডাল নহয় গধুলি হলে একদম মানে সজীৱ হৈ যায় আৰু ৰোড দিলে একদম মৰি যোৱা নিচিনা হৈ যায় সো এখিনি অলপমান ঠিক কৰিব লাগিব আজি ব্যৱস্থা কৰিব লাগিব ইয়াৰ সন্ধ্যা ধূপ দিলু গছত পানী দিলু এতিয়া খাওঁ চাহ আৰু মোৰ চাহৰ কাপটো চাব এইটো মোৰেই কাপ নে আমাৰ মিষ্টাৰ হাজৰিকাৰ কাপ
ধরব পারিছনে? অল অফ ফেড হয়ে গেছে। সিদিনা সঞ্জীবে কি করেছে, এটা বোলে তার কাপ। আমার একচুয়ালি এটা এইটু ডিজাইনের সেম দুটা কাপ আছে, এটা বোলে তার কাপ, সেখানে তার নামটো ধুনিয়াকে সঞ্জীব বলে লিখি ধরেছে। এইফালে ক্যামেরা ইমান ধরব নি, ফেড হয়ে গেছে। মই খাই আছো লাল চাহ, একদম আদা জালুক দি পেলাই বনাইছো, মা আর দেউতার কারণেও বনাই দিছো একেবারে, যেহেতু কাহ হয়ে আছে। সো এটা চাহ খাও আর এই কাপড়ের মেস আর মোর স্টাডি টেবিলখন ঠিক করো চাহ খাই খাই। কাপড়খিনি জাপি হয়ে গেল, টেবিলখন মই আহি পেলাই ঠিক করিম। মই যাব ওলাইছো বজারত, ঘরের সর সুরা কেটামান বজার আছে। একচুয়ালি আমার ঘরের যোনে বজার করে দাদাজন, আজি দাদাজনের গা বেয়া, এই কারণে ময়ে যাব লাগিব। কেটামান সর সুরা বজার আছে, সবজি টবজি এইখানে লই আহ পটককে, ওসরতে যাম আমার চারিআলিত। তো পটাপট বজার করে আহি তারপিছত টেবিলখন সাফা করিম। তরকারি হয়ে গেছিলে জিকা আলু বিলাহী তরকারি, বাট সঞ্জীবে আনিলে এতিয়া কমন কার্প মাছ। রাতে 10:30 বজাত মই কমন কার্প মাছ ভাজি আছো। এইখানে তরকারিটা ভালেই হল, মই এইটা তরকারি বনাইছিলাম, তরকারিখিনিতে মাছখিনি দিয়ে দিম সর্টেড। আর এখানে ভাত বনাইছো আর দালি, আর দেউতার দালিয়া বনাব আছে। ও মাই গড, রাতে সময় হয়েছে 12:15 এন্ড ফাইনালি ইটস ক্লিন। মোর চেয়ারের কাপড়খিনি এনেকে জাপি থই দিছো কালি ওয়ার্ড্রোবত সোমা, আর টেবিল ক্লিয়ার। এতিয়া মনটা শান্তি লাগিছে, মই গা ধুব যাওঁ, গা ধুই আহি ডিনার করিম। ডিনার বনালো ভাত দালি, ওকে যেতিয়া ডিনার করিম তেতিয়া দেখাই দিম। ওকে মই এটা গা ধুব যাওঁ, ক্লিন হয়ে আহ, তারপর আরামসে ডিনার করিম। ডিনার হল ভাত, এয়া জিকা আলু তরকারি মাছের সতি, এয়া দিনের বন্ধাকবি ভাজি, আর এয়া আজি স্পেশাল পেটু ফ্রাই ভাতর লগত, কোনে কোনে খাই ভাল পায় বারো। কেটা বাজিছে এটা? এটা বাজি, এই এটা বাজাত নেখেলে, এটা নেখেলে, এটা নেখেলে, ন ন মানুষ শুইছে, তোক দিব র, দিব র, তোক দিব র, দিব র, ধুম দিব র, ধুম দিব র, ধুম দিব র, এতিয়া নেখেলে। পেপা নাবাজে, তার বলটোর পেপা নাবাজে, নতুন বল কি করলি, নতুন বল কি করলি, এতিয়া নেখেলে, এতিয়া নেখেলে বাবা, এতিয়া নেখেলে, এতিয়া নেখেলে। টাইম টু এন্ড ইজ ব্লগ, আজি একদম প্রোডাক্টিভ মানডে আসলে, গোটেই দিনটো মই কাম করতে গল আজি লিটারেলি। অলপ সলপ রেস্ট ললো বারো, কিন্তু যিমান বারো নিজকে ব্যস্ত রাখব চেষ্টা করছো। সো আজি ভিডিওটো ইমানতে সামৰো, অহাকালি আকৌ লগ পাম এটা নতুন ভিডিওর সৈতে। সো সি ইউ টুমারো উইথ অ্যানাদার ব্লগ, বাই বাই, গুড নাইট, সি ইউ টুমারো, টা টা।